চলছে রেনি ডে সেল, যেখানে আপ টু 50% ডিসকাউন্ট রয়েছে। এই অফারটা থাকছে শুধুমাত্র 14 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত। আর এই অফারটা শুরু হবে 14 তারিখ সকাল 10টা থেকে 17 তারিখ 11:59 পর্যন্ত এই অফারটা থাকবে। এবং এই অফারটাতে কী কী প্রোডাক্ট রয়েছে, যেখানে ফার্স্টেই রয়েছে টেন্ডার কেয়ার, আমাদের মোস্ট ডিম্যান্ডিং প্রোডাক্ট, এবং যেটাকে আমরা বলি ম্যাজিক পট, যেটা আমরা লিপে ইউজ করতে পারি। ড্রাই লিপ থাকলে সেখানে ব্যবহার করতে পারি, আইব্রো নিচে এটাকে ব্যবহার করতে পারি, ছোট র্যাশেস পিম্পলস বেরোলে সেটাকে ব্যবহার করতে পারি, এবং নখে ব্যবহার করতে পারি, নখের ওপরে, মানে যে কোনো ড্রাই স্কিনে আমরা এটাকে ব্যবহার করতে পারি। এবং এখানে 3টে সুন্দর সুন্দর ফ্লেভারের টেন্ডার কেয়ার রয়েছে, যেটা 1317 টাকা দামের এই টেন্ডার কেয়ার বক্সটা মাত্র 659 টাকায় পাওয়া যাচ্ছে। 50% ডিসকাউন্ট হলো এটাই। এরপর আসছে খুব সুন্দর একটা টয়লেটি পারফিউম, যে পারফিউমটা স্মেল অসাধারণ। এটা পিচ ক্যান্ডি রয়েছে, রোজ জেলি রয়েছে, খুবই একটা মিষ্টি স্মেল পাওয়া যাবে। আর এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1999, কিন্তু এটা 40% ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 1179 টাকা। এরপর রয়েছে আমার ফেভারিট একটা পারফিউম, যেটা হচ্ছে অরিফ্লেমের এই পারফিউমটা। এটা জাস্ট অসাধারণ একটা পারফিউম। এই পারফিউমটার প্রাইস রয়েছে 3299 টাকা, আর এটাও 40% ডিসকাউন্টে চলছে। এটা মাত্র 1979 টাকায় পেয়ে যাচ্ছ। এবং এটার স্মেলটা জাস্ট অসাধারণ, একটু স্ট্রংই স্মেল রয়েছে, তবে খুবই ভালো। আচ্ছা, এরপর রয়েছে আর একটা পারফিউম বা টয়লেটে, যেটাও কিন্তু 40% ডিসকাউন্ট রয়েছে। 2759 টাকার প্রোডাক্টটা 1655 টাকায় পাওয়া যাচ্ছে। এরপর রয়েছে সামনেই দুর্গাপুজো ফেস্টিভ্যাল তো রয়েছে, তো তার জন্য আমাদেরকে কালারফুল একটা আই মেকআপ করতে হবে। তার জন্য রয়েছে এই কালারফুল আই শ্যাডোগুলো, যেগুলো পেন্সিল আই শ্যাডো মতন, জাস্ট এটা হচ্ছে যে একদম ক্রিমি টাইপের হয়। এটা কোনো ব্রাশ দিয়ে ইউজ করতে হয় না, এটা জাস্ট পেন্সিলের মতন বা কাজলের মতো এটাকে আমরা ব্যবহার করতে পারি। লং লাস্টিং রয়েছে, ওয়াটারপ্রুফ রয়েছে, আর খুবই সহজভাবে এটাকে ব্যবহার করা যায়। আর এখানে কালার তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। ল্যাভেন্ডার কালার রয়েছে, পিচ কালার রয়েছে, চারকোল রয়েছে, আর এই রোজের যে কালারটা, এটা একদম নিউট কালার, মানে একদম হালকা কালার রয়েছে, ব্লু রয়েছে, খুবই ভালো। আর এটা 9999 টাকা দামের প্রোডাক্টটা 749 টাকায় পাচ্ছ। এটাও কিন্তু অফারে চলে আসছে। আর দুর্গাপুজো মানেই মেকআপ, আর মেকআপ মানেই হচ্ছে লিপস্টিক তো আমাদের নিতেই হবে। এখানে কিন্তু সুন্দর সুন্দর 4টে কালার কিন্তু লিপস্টিকের রয়েছে, এবং এখানে যে কোনো 2টো লিপস্টিক নিলে কিন্তু 40% করে ডিসকাউন্ট পাবে। আচ্ছা, এখানে রয়েছে ফাউন্ডেশন ছাড়া তো মেকআপ একদমই হবে না, কারণ প্রথমেই আমাদের ফাউন্ডেশনটা ব্যবহার করতে হয়। আর অ্যাকোয়া ফাউন্ডেশন রয়েছে দা ওয়ানের ইলু স্কিনে, যেখানে এই ফাউন্ডেশনে 20 SPF পাওয়া যাচ্ছে, মানে সান প্রোটেকশন পাচ্ছে। তবে এটার কিন্তু শেড একটাই পাচ্ছে, ন্যাচারাল বেজ কালার। যারা একদম ন্যাচারাল বা একটু ডার্ক স্কিনের রয়েছে, তাদের জন্য কিন্তু এই কালারটা থাকবে। আচ্ছা, এরপর রয়েছে আমাদের আর একটা লিপস্টিক, যেখানে পেয়ে যাচ্ছ 50% ডিসকাউন্ট। 1797 টাকার প্রোডাক্টটা 899 টাকায় পেয়ে যাচ্ছ। এরপর হচ্ছে আমাদের ইন্টিমেট ওয়াশ, এটা ছেলে মেয়ে উভয় এটাকে ব্যবহার করতে পারি। ডার্মাটোলজিক্যালি টেস্টেড রয়েছে, গাইনোকোলজিক্যালি প্রুভেন্ট রয়েছে, আর এটা একদম সফট সুদিন একটা স্কিন দেবে, এবং প্যারাবিন ফ্রি প্রোডাক্ট, সোপ ফ্রি প্রোডাক্ট রয়েছে। এটাও কিন্তু অফার রয়েছে, যে কোনো 2টো নিলে কিন্তু একটা প্রোডাক্ট 399 টাকা করে পড়বে। এরপর রয়েছে আমাদের স্কিন কেয়ার, অপটিমালসের আরবান গার্ডের এই স্কিন কেয়ার প্রোডাক্টটা কিন্তু সবাই আমরা ব্যবহার করতে পারি। এটা হচ্ছে নাইট ক্রিম, যেটা আমাদের সিটি স্ট্রেসড স্কিন, মানে হচ্ছে আমরা এখন সবাই পলিউশনের মধ্যে চলছি, বাইরে বেরোতে হচ্ছে, তার জন্য তো আমাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে একটা সুন্দর সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা কিন্তু খুবই ভালো, আরবান গার্ডের একটা সানস্ক্রিন। এটা আমরা সবাই ব্যবহার করতে পারি, পলিউশন প্রোটেক্ট করবে এটাকে, এবং স্কিনকে অনেক সুন্দর সফট স্মুথ করবে। আর এটা হাইড্রোক্রনিক রয়েছে, যেটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ইম্পর্টেন্ট। এবং এটার প্রাইস রয়েছে 1399 টাকার প্রোডাক্টটা 50% ডিসকাউন্ট দিয়ে 699 টাকায় দিচ্ছে। এরপর হচ্ছে ছেলেদের প্রোডাক্ট, ছেলেরা কেন বাদ যাবে, তার জন্য রয়েছে নট ফর মেনের একটা রোল অন, যেটা 279 টাকা দামের রোল অনটা 195 টাকা পাওয়া যাচ্ছে। এছাড়া রয়েছে নট ফর মেনের একটা 2-in-1 সেভিং অ্যান্ড ক্লিনজিং জেল, যেটা 699 টাকার প্রোডাক্টটা 30% ডিসকাউন্ট দিয়ে 559 টাকা হচ্ছে। এরপর রয়েছে মেনের একটা সোপ বার, যেটা 129 টাকার এই মেন সোপ বারটা 119 টাকায় পাওয়া যাচ্ছে।
এরপর আসছি ডুলজির একটা হেয়ার সিরাম ইউজ করা কিন্তু খুবই মানে একটা প্রয়োজনীয় জিনিস, যেটা হচ্ছে 20% ডিসকাউন্ট দিয়েছে, 999 টাকার প্রোডাক্টটা 799 টাকায় দিচ্ছে। নোভেজের কিন্তু অফার রয়েছে। এখানে রয়েছে একটা আই ক্রিম আর একটা হচ্ছে রেটিনল পাওয়ার ড্রপ। এই রেটিনল পাওয়ার ড্রপটা কিন্তু আমাদের স্কিনকে যদি আমরা এক্সট্রা গ্লোয়িং করতে চাই তার জন্য কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারি। এটা রিঙ্কেলস রিডিউস করবে এবং যে ফাইন লাইন্সগুলো থাকে সেটাকে স্ট্রাকচারটাকে ঠিক করবে, একটা হেলদি স্কিন দিতে সাহায্য করবে। এটা দুটো প্রোডাক্ট নিলে কিন্তু 50% করে ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে। এছাড়া রয়েছে আমাদের হেয়ার অয়েল এবং ফেসিয়াল অয়েল, এটাও কিন্তু দুটো প্রোডাক্ট নিলে কিন্তু তোমরা 50% করে ডিসকাউন্ট পাবে। আর একটা রয়েছে অরিফ্লেমের লাভ নেচারের একটা রিফ্রেশিং টোনার, যেটা অ্যালোভেরা টোনার রয়েছে আর কোকোনাট ওয়াটারের টোনার রয়েছে, এটা বায়োডিগ্রেডেবল কন্টেনার রয়েছে। এই ফেস টোনারটা কিন্তু আমাদের স্কিনকে অনেক সফট করে এবং টোনার অ্যাকচুয়ালি আমাদের স্কিনের খাদ্য বলা যেতে পারে। আর এটা খুবই ভালো এবং মেকআপ করার আগেও কিন্তু এটাকে আমরা ব্যবহার করতে পারি। আর যেহেতু এটা কোকোনাট ওয়াটার রয়েছে তো আমাদের স্পট রিডিউস করতে কিন্তু এই টোনারটা খুব ভালো কাজ করবে। ওপেন পোরসের জন্যও কিন্তু এটাকে আমরা ব্যবহার করতে পারি, নর্মাল স্কিনের জন্য। এরপর রয়েছে আমাদের হ্যান্ড ক্রিমটার অফারটা দেখো, জাস্ট 99 রুপিসে একটা হ্যান্ড ক্রিম দিচ্ছে। সফট স্মুথ রাখবে আমাদের হাতকে, কারণ মুখের সাথে আমাদের হাত পায়ের কিন্তু যত্ন নেওয়া দরকার। আর এখানে পায়ের ক্রিমের জন্যও রয়েছে অফার, ওভারনাইট ময়েশ্চারাইজিং ফুড ক্রিম। এই ফুড ক্রিমটা জাস্ট অসাধারণ। এটার মধ্যে অ্যাভোকাডো রয়েছে আর হচ্ছে অ্যালোভেরা, যেটা 429 টাকার প্রোডাক্টটা 215 টাকায় পাওয়া যাচ্ছে। এই দুটো প্রোডাক্টই কিন্তু ক্যাটালগে পাওয়া যায় না এবং এই প্রোডাক্টটাও কিন্তু ক্যাটালগে পাওয়া যায় না। সো এটা ফ্লায়ারেই আসে। আর এইটা কিন্তু একদমই মানে খুবই ভালো একটা প্রোডাক্ট, যাদের মানে হিল ক্র্যাক রয়েছে, গোড়ালি ফাটা রয়েছে, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারো। খুবই ভালো প্রোডাক্ট আর খুবই সুন্দর অফার এসেছে। আর এই অফারটা আরেকবার আমি রিমাইন্ড করে দিচ্ছি, এই অফারটা কিন্তু শুরু হচ্ছে 14 তারিখ মানে 14 জুলাই থেকে 17 জুলাই পর্যন্ত, 17 জুলাই পর্যন্ত এই অফারটা থাকবে। থ্যাংক ইউ, টাটা।